গেস্পিং শব্দের বাংলা মানে কি এই ছোট একটা ভিডিওতে এখন আমরা শিখব। গেস্পিং শব্দের বাংলা অর্থ হচ্ছে হাঁপাচ্ছে, মুমূর্ষ, অসুস্থ অথবা রোগগ্রস্ত, অথবা কোনো ব্যক্তি যখন মুমূর্ষ অবস্থায় থাকে সেই মুহূর্তটাকে গেস্পিং বলা হয়। দুটো এক্সাম্পল সেন্টেন্স। শি মার্সড ফ্রম দ্য ওয়াটার গেস্পিং ফর ব্রেথ। সে জল থেকে বেরিয়ে এলো, হাফ ছেড়ে বাঁচল। আরেকটা এক্সাম্পল সেন্টেন্স। দ্য সাসপেন্সফুল মুভি লেফট দ্য অডিয়েন্স গেস্পিং ইন শক। সাসপেন্সফুল সিনেমাটি দর্শকদের হতবাক করে দিয়েছে। তো বন্ধুরা, আশা করছি গেস্পিং শব্দের বাংলা মানে জেনে গেছেন।